বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপিতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তা আমাদের চ্যানেলের আপডেটগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যান। আজকে আমরা খুবই মজাদার একটি আলুর পরোটা রেসিপিটি তৈরি করে দেখাবো আপনাদের মাঝে। ফার্স্টে আমরা দা নিয়ে নিলাম, চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন এটা আমরা ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমরা এটা পানি দিয়ে ডো তৈরি করতে হবে, তো ডো তৈরি করে নিচ্ছি যেহেতু পরোটা বানাবো। পারফেক্টলি হাত দিয়ে নিয়ে একদম ডোটা তৈরি করে ফেললাম। দেখতেই পাচ্ছেন ডোটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেল। এখন ডিশের মধ্যে অল্প তেল ঢেলে দিচ্ছি আমরা। তেল ঢেলে আবারও একটু ডোটা মুতে নিচ্ছি। ডোটা একদম তৈরি হয়ে গেল। এখন উপরে আমরা হালকা তেল চারপাশে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এটা আমরা 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমরা আলুটা সিদ্ধ করে নিচ্ছি, আলু আর ডিম পরিষ্কার করে কেটে নিয়েছি। কাঁচামরিচ, চাট মশলা, ধনিয়া আর মিঠা হসটা আমরা হালকা ভেজে আদা বাটা করে নিয়েছি। আর হচ্ছে চাট মশলা আর মরিচটা আমরা আদা বাটা করে নিয়েছি। এখন আমরা আলুটা ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করা শেষ, এখন ডিমটা আমরা গ্রেট করে নিচ্ছি একসঙ্গে। দুটোই আমাদের গ্রেট করা শেষ। এখন এই গ্রেট করা আলু আর ডিমটা আমরা একটা বলের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিলাম। এখন এর উপরে আমরা উপর দিয়ে দিচ্ছি চাট মশলাটা এবং দিয়ে দিচ্ছি ধনেপাতাটা যে কুচি করে রেখেছিলাম। মিঠা হসটা যে বেটেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। চাট মশলাটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিচ্ছি আমরা। কাঁচামরিচ কুচি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন আমরা ভালোভাবে মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ। তো দেখতেই পাচ্ছেন আমাদের একদম পারফেক্টলিভাবে সবগুলো মিক্সড করা শেষ বা মাখানো শেষ। এখন আমরা যেটা রেস্টে রেখেছিলাম সেটা বের করে নিচ্ছি এবং এটা দিয়ে আমরা রুটি তৈরি করে নিব। তো ফার্স্টে আমরা রুটির মতো বেলে নিচ্ছি। তো এই রুটির মতো যে বেলে নিচ্ছি সেটা লম্বা করে বেলে নিতে হবে। বেলার পর এক সাইডে আমরা যে উপকরণটা, যে মশলাটা আমরা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। আরেক সাইডে আমরা ঘিয়ের মধ্যে হালকা আটা মেখেছিলাম যাতে আমরা যে চারপাশে আটকিয়ে দেব সেটা যাতে আঠালো হয়। তো এই আটাটা আমরা উপরে দিয়ে দিয়ে, মানে এই ঘিটা আমরা উপরে দিয়ে দিয়ে এভাবে আটকিয়ে দিচ্ছি। এভাবে লম্বালম্বি করার পর এভাবে রাউন্ড করে আমরা গোল করে নিচ্ছি। তো এখন এটা আমরা আবারও রুটির মতো বেলে নিচ্ছি। এটি খুবই মজাদার একটি রেসিপি, আশা করি বাসায় ট্রাই করবেন। তো এখন তাওয়ায় দিয়ে আমরা ভেজে নিচ্ছি ভালোভাবে। তো কিছুক্ষণ তাওয়ায় রাখার পর আমরা তাওয়ার উপর থেকে রুটিটা উঠিয়ে তেল ঢেলে নিচ্ছি। তেলে ভেজে নিতে হবে যেহেতু আমরা একদম মোচমোচে করে ভেজে নিব, তাই তেলে ভেজে নিচ্ছি। তো এক পাশ হয়ে গেল, এখন অপর পাশটিও আমরা ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার এসেছে উপরে। তা এখন এটা আমরা নামিয়ে নিচ্ছি। তো আরেকটি পরোটা আমরা ভেজে নিচ্ছি সেমভাবে।
আমরা এপাশ ওপাশ করে উল্টিয়ে ভালোভাবে মোচমোচে করে ভেজে নিচ্ছি। হোটেলে যে নর্মালি হোটেলে যে পরোটাগুলো বিক্রি করে ঠিক সেম সেই কালারটা এসেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে উপরে। তো দুই পাশেই আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে, ভেজে নিচ্ছি আমরা। তো তৈরি হয়ে গেল, এটাও আমরা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমাদের আজকের ডিম আলুর পরোটার রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন যে আমাদের রেগুলার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো রেসিপি ছাড়লে আপনার ফোনে নোটিফিকেশনটি চলে যায় এবং আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখতে পারেন। তো নেক্সট কী ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমরা আপনাদের এই অনুযায়ী ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো খুবই কম সময়ে খুবই মজাদার একটি রেসিপি তৈরি হয়ে গেল এবং খুবই ইজিলি এবং খুবই ইউনিক স্টাইলে আপনাদের তৈরি করে দেখালাম আমাদের আজকের ডিম আলুর পরোটা রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল সবার মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে সামনে আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমরা অলওয়েজ চেষ্টা করি আমাদের বেস্টটাই দেওয়ার, তাদের মাঝে ভালো কিছু উপস্থাপন করার। তো নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।